যারা বাড়িতে এসি লাগাইতে পারতেছেন না, মানে এই ধরনের এসি আপনারা সেট করতে পারতেছেন না, বাড়িওয়ালার পারমিশন নেই, অথবা পুরাতন বাড়িঘর, টিন শিট বাড়িঘর, তাদের জন্য আজকে চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে আসছি, সরাসরি পোর্টেবল এসি। পোর্টেবল এসি? এই এসি হইলে কিন্তু এই এসি লাগবে না। কাজ হবে তো ভাই? এইটা হইলে এটা লাগবে না ভাই। আসলে এটাও তো এসি, কাজ হবে না কেন? কি বললেন এই কথা আপনি? এটা কোন ব্র্যান্ডের ভাই? এইটা হচ্ছে মিডিয়া কোম্পানি। আচ্ছা, মিডিয়ার পোর্টেবল এসি। দেখা যাচ্ছে যে আপনি ঢাকা থেকে গ্রামে যাচ্ছেন গরমের দিন, সাথে করে গাড়িতে করে নিয়ে যাবেন, গ্রামে এসি চলে যাবে আপনার সাথে, মানে এসি থাকবে আপনার সাথে। আচ্ছা আচ্ছা, মানে এসিও আমার সাথে সাথে চলে যাবে, এসিও আপনার সাথে থাকবে। অনেকেই কিন্তু দেখা যাচ্ছে ঢাকায় থাকে, মাঝে মাঝে কিন্তু গ্রামে যাওয়া আসা হয় আর কি। ওকে, আপনারা চাইলে এরকম একটা পোর্টেবল এসি নিয়ে নিতে পারেন। আচ্ছা, এটা একদম একটা লাকেজের মতো, এই যে দেখেন চাকা আছে, এটা এভাবে ওয়াও, খুব সুন্দরভাবে কিন্তু মুভ অন করা যাবে, কিন্তু এক রুম থেকে আরেক রুমে নেওয়া যাবে। দেখেন ছোটখাটো একটা লাকেজ। ওকে, এটা আপনি দেখা যাচ্ছে যে এক রুম থেকে আরেক রুমে নিয়ে ব্যবহার করতে পারবেন, এবং এটা কিন্তু আপনার বিদ্যুৎ বিল আসবে অনেক কম। সারা মাস ব্যবহার করে বিল দিবেন মাত্র 400 টাকা। মাত্র 400 টাকায়? মাত্র 400 টাকা। এবং এইটাই 1 টনের কাজ করবে। আপনার বাসায় যদি 1 টন এসি লাগতো, ওইটার পরিবর্তে কিন্তু আপনি এটার 1 টন নিয়ে কাজ করতে পারবেন। ভাই একটা রুমের এটা কত স্কয়ার ফিট এটা কভার করতে পারবে? 1 টন এসি কভারেজ এরিয়া হচ্ছে 120 স্কয়ার ফিট। আচ্ছা, আর পোর্টেবল এসির ক্ষেত্রে আমাদের কভারেজ এরিয়া হচ্ছে 100 স্কয়ার ফিট। কভারেজ এরিয়া মানে 100 স্কয়ার ফিট জায়গায় ঠান্ডা করবে আর কি। আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। আচ্ছা ভাই, অনেকে আছে হয়তো কনফিউজড হয়ে যাবে, কি ব্যাপার এই শীতের মধ্যে আবার এসি কেন? ভাই শীত কি আছে আপনার মনে হয়? মানে শীত অলরেডি এই যাওয়ার পথে কিন্তু। আর আমি আপনাকে এমন একটা জিনিস দেখাচ্ছি, এটা কি আপনার মনে হয় যে এটা গরমের সিজনে পাবেন? আচ্ছা, না সেটাই ভাই, অনেকের হয়তো কোয়েশ্চন থাকতে পারে, কি ব্যাপার ভাই এই জিনিসটা আপনি গরমে পাবেন না। যারা এসি সম্পর্কে জানে তারা বলতে পারবে পোর্টেবল এসি কি জিনিস। আচ্ছা আচ্ছা, ওকে, আজকে যে পোর্টেবল এসি দেখাচ্ছি, এটা দেখা মাত্রই অনেকে নিয়ে নেবে, কারণ তারা তো এটার আশায় থাকে ভাই। আচ্ছা, মানে যারা আসলে বুদ্ধিমান, মানে একটা এক্সাম্পল দেই, আমি ধরেন হোস্টেলে থেকে পড়াশোনা করি, ওকে, আমি কি চাইলে একটা এই ধরনের এসি লাগাতে পারবো? ভাই এটা তো জীবনেও সম্ভব সম্ভব না, অসম্ভব। কিন্তু আমি কিন্তু এটা নিতে পারি। আচ্ছা, কারণ এটা যে জায়গায় রাখবো সেই জায়গায় ঠান্ডা। আচ্ছা, যেখানে রাখবেন সেখানেই ঠান্ডা, তার মানে এটা আমার জন্য সম্ভব। আচ্ছা, আমি একটা বাসায় ভাড়া থাকি, ওকে, বাড়িওয়ালা আমাকে এসি লাগাইতে দিবে না, কি করা যায় বলেন? সেখানে লাগাইতে দিবে না, দেওয়াল ভাঙতে হয়, দেওয়াল ফুটা করতে হয়, পারমিশন নাই, আমি এটা ব্যবহার করব। চমৎকার। অনেকে আছে ছোট পরিবার ভাই, এত টাকা পয়সাও নাই, আছে 3 সিট ঘর ভাই, কিন্তু প্রচন্ড গরম। আচ্ছা, মানে এই গরমে স্বস্তির জন্য তো কিছু একটা করা লাগবে। ওকে, আপনি এটা নিয়ে নিবেন, খাটের পাশে রেখে দিবেন, আপনার সুন্দরভাবে রাত চলে যাবে, একদম সুন্দরভাবে। আচ্ছা আচ্ছা, চমৎকার। সেক্ষেত্রে টিনের ঘরও মানবে? এটার কাজ হচ্ছে ঠান্ডা বাতাস সাপ্লাই দেওয়া। আচ্ছা, এই যে আমি আপনাকে দেখাচ্ছি। ওকে, একটু আমাদেরকে অপারেট করে দেখেন, আমাদেরকে একটু। আপনাকেই দেখাবো এখন, দেখুন। ওকে, এটা আমি অন করলাম। ওকে ওকে, তাহলে হচ্ছে আমরা একটু অপারেট করে আপনাদেরকে দেখিয়ে দিই। আমি এটা অলরেডি অন করেছি। ওকে, অন করার পর এটা রোবটের মতো এখান থেকে দেখেন উইন্ডোটা ওপেন হবে। ওয়াও, এই যে দেখেন বাতাস দেওয়া শুরু করে, অলরেডি কিন্তু বাতাস দেওয়া শুরু হয়ে গেছে। এই যে বাতাসটা আসছে না, উফ, এই যে এখন কুলিং আসা শুরু করে, দেখেন কি ঠান্ডা। আচ্ছা, অনেক ঠান্ডা কিন্তু অলরেডি কিন্তু পাচ্ছি। এটা তো মনে করেন যে মাত্র ওপেন করলাম। ওকে, এটা আপনার প্রায় 40 থেকে 50 সেকেন্ড যাওয়ার পরে, আচ্ছা, এটা টেম্পারেচার আরো ঠান্ডা বেড়ে যাবে। ওকে, আরো ঠান্ডা বেড়ে যাবে, দ্বিগুণ ঠান্ডা বেড়ে যাবে। ওকে, আপনি এটার পিছনে সাকশনটা দেখেন, এই যে দেখেন সব কাঁপাইতেছে। আচ্ছা, অলরেডি কিন্তু কাঁপতেছে কিন্তু ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন কিনা একটু জানা কমেন্ট করবেন। দেখেন, আমি দেখেন। ওকে, আমরা সেটা কিছু একটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখেন এটা আমি বাঁকা করে ফেলছি, দেখছেন? আচ্ছা আচ্ছা, ওকে। আবার অনেকে ভাবতে পারেন যে পিছনে কিছু রয়েছে, আর এখানে একটা পলি থাকলে আমি দেখাইতাম, তারপর আমি এটা সামনে নিয়ে দেখাচ্ছি। ওকে, আপনাদেরকে সামনে এনেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই যে দেখেন। আচ্ছা, ওয়াও, পিছন সাইডটা কিন্তু বাতাস পাচ্ছি কিন্তু। ওকে, ভাই কিন্তু বস্তা নিয়েছে। আচ্ছা, ওকে, একটা জিনিস খেয়াল করছেন, উপরে টানবে নিচে বাতাস দিবে। ওকে, মানে এই যে দেখেন উপরের সাইডটা টানতেছে, এই যে উপরে টানতেছে। আচ্ছা, আর এই যে দেখেন নিচে দিয়ে সব উড়ায় ফেলবে। ওয়াও, দেখেন অলরেডি কিন্তু দেখেন, মানে আবার টানে কোন দিক দিয়ে দেখেন, এই যে দেখাই, এই যে দেখেন টেনে ফেলছে। আচ্ছা, অলরেডি কিন্তু টানতেছে, উপরের সাইডটা টানতেছে আর নিচে হচ্ছে বাতাসটা বের বাতাস দিবে। আচ্ছা, ওকে। এই পোর্টেবল এসির কাজ হচ্ছে অল্প সময়ে রুমটাকে ঠান্ডা করে ফেলা। ওকে, রুমের যে গরম টেম্পারেচারটা, আচ্ছা, এটা একদম ক্লিন করে ফেলবে সে। ওকে, মানে পোর্টেবল এসির মধ্যে কত টন পর্যন্ত সর্বোচ্চ হয়ে থাকে? পোর্টেবল হচ্ছে আপনার 1 টন, ম্যাক্সিমাম 1 টন। আচ্ছা, ম্যাক্সিমাম 1 টনে হয়ে থাকে, ম্যাক্সিমাম 1 টন। ওকে, আচ্ছা, আমরা সাউন্ডে আপনি বুঝবেন, আমি আপনাকে এই যে দেখেন এটা সাউন্ডটা একটু দেখাবো এখন। ওকে, আমরা একটু সাউন্ডটাও শুনিয়ে দিচ্ছি, ভাই মাইক্রোফোনটাও একদম সামনে নিয়েছে। ওকে, আওয়াজটা শুনতে পাচ্ছেন কিনা? শুনতে পাচ্ছে?
অবশ্যই শুনতে পাবেন। হ্যাঁ, ওকে। আর পোর্টেবল এসির আপনারা কিন্তু যখন ঘরে রাখবেন, ওকে, আমরা কিন্তু শব্দ পাচ্ছি না। আচ্ছা, কারণ এটা খুবই সাইলেন্টলি কাজ করে, একদম নয়েজলেস। হ্যাঁ, যার কারণে আমি মাউথটাকে এখানে, রিসিভারটা এখানে নিয়ে গেলাম যে বাতাসের সাকশনটা বোঝানোর জন্য। ওকে। আর এই পোর্টেবল এসিটা 1 টনের থাকবে, এটার সাথে একটা ফ্লেক্সিবল পাইপ থাকবে যেটা দিয়ে বাতাসটা ডিভাইডেড হয়ে যাবে। আচ্ছা, তারপরে এটার সাথে রিমোট থাকবে, ওকে, অ্যাকসেসরিজ দেওয়া থাকবে, সব এটার সাথে আছে, সকল অ্যাকসেসরিজ দেওয়া থাকবে, সব অ্যাকসেসরিজ দেওয়া থাকবে। ওকে। যদি আপনার রুমটা 120 স্কয়ার ফিট হয়, আপনি 100 স্কয়ার ফিট এটা কিন্তু সুন্দরভাবে ঠান্ডা করে ফেলবে। এইটা যেই জায়গাটা আপনার ঠান্ডা বেশি দরকার ওই জায়গাটা রাখবেন, আচ্ছা আচ্ছা, খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। ওকে। আমরা একটু এটার যে বডিটা, ওকে, সম্পূর্ণ বডিটা হচ্ছে সিরামিক কোটেড করা আছে। আচ্ছা, এবং এটা কিন্তু সুইং সিস্টেম আছে, এই যে দেখেন এটা সুইং হবে। আচ্ছা, সুইংও হবে, এখন সে আস্তে আস্তে নিচে যাবে, ওকে, এবং উপরে আসবে, বাতাসটাকে সুইং করবে রুমের, আচ্ছা, আপ এন্ড ডাউন করে দিবে এটা। ওকে, ঠিক আছে। এটার পিছনে কিন্তু এয়ার ফিল্টার আছে, আচ্ছা, এটা এয়ার ফিল্টার সিস্টেম আছে, ডিহিউমিডিফায়ারের কাজ করবে। অনেক জায়গায় কিন্তু রুম স্যাঁতস্যাঁতা হয়ে থাকে, আচ্ছা, তখন এটা কিন্তু ডিহিউমিডিফায়ারের কাজও করবে। আচ্ছা, এবং আপনি এখানে খেয়াল করবেন এটা কয়টা মোড আছে। ওকে, অটো মোড আছে, আচ্ছা, কুলিং মোড আছে, ওকে, হিউমিডিফায়ারের মোড আছে, আচ্ছা, ফ্যানের মোড আছে, ওকে, এবং এটা হিটিং এর মোডও আছে। এটাকে হট এন্ড কোল্ড বলা হয়। এটা দিয়ে গরম বাতাসও বের হবে, আবার ঠান্ডা বাতাসও বের হবে। আচ্ছা, মানে তাহলে যে আপনি বললেন না যে ভাই এখন তো শীতের দিন, ওকে, এটা শীতের দিনে গরম বাতাস দিয়ে রুম গরম করে ফেলবে। মানে ঠিক আছে, শীতের দিনে হচ্ছে গরম বাতাস, হ্যাঁ, আবার আবার গরমের দিনে এখানে- হচ্ছে ঠান্ডা বাতাস। জি, এখানে আবার দেখেন স্লিপ মোড আছে। ওকে, আপনি রাতে যখন ঘুমাবেন স্লিপ মোড দিয়ে দিলে সে আস্তে আস্তে আপনার রুমটাকে ঠান্ডা করবে, আপনার টেরও পাবেন না যে আপনার রুমে একটা এসি চলতেছে। ওকে, সর্বনিম্ন টেম্পারেচার দেখেন এটা 17 দেওয়া আছে, আচ্ছা, মানে 17 আপনার সর্বনিম্ন এটা টেম্পারেচার, উপরে হচ্ছে 32, আচ্ছা, সর্বোচ্চ। সর্বোচ্চ। ওকে, আর এটা 1 টন এরিয়া সুন্দরভাবে কভার করে ফেলবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই পাশটা আবার টাইমারও দেখতে পাচ্ছি, টাইমার আছে। অনেকে দেখা যাচ্ছে যে আপনার একটা নির্দিষ্ট সময় ব্যবহার করতে চায়, আপনার দেখা যাচ্ছে 2 ঘন্টা 1 ঘন্টা, যে সময়টা আপনি সেট করবেন ওই সময় পরে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, চমৎকার। সেক্ষেত্রে কিন্তু হয় কি অনেক সময় রাতের বেলা অনেকেই চায় যে 12টা 1টা পর সে অটো বন্ধ হয়ে যায়, আচ্ছা আচ্ছা, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু সুপার। ওকে, এই এসির সাথে সব অ্যাকসেসরিজ সাথে দেওয়া থাকবে। আচ্ছা, এটার প্যাকেটটা হবে এরকম। ওকে, যারা ঢাকার বাইরে থেকে নিবে সেই ক্ষেত্রে আমরা এই প্যাকেটটাই কুরিয়ার করে দিই। আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো? এটা ওয়ারেন্টি আছে, এটা 3 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি থাকবে। ওকে, আর এটা ফুল বডিটাই আপনার ফ্রন্ট হচ্ছে সিরামিক এবং এটা ওয়াশেবল। এটার ব্যাক সাইডটা আমি একটু দেখাবো আপনাকে। আচ্ছা, আবার একটু আপনাদেরকে ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে ব্যাক সাইড। আচ্ছা, এই যে দেখেন এখানে এয়ার ফিল্টার ব্যবহার করা হয়েছে, ওকে, নিচেও এয়ার ফিল্টার ব্যবহার করা হয়েছে। আচ্ছা, একটা ড্রেনিং লাইন আছে যেটা দিয়ে আপনার পানিটা বের হয়ে যাবে। ওকে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আর এই প্রোডাক্টটা যেটা দেখছেন এটা খুবই লাইট, এটা আপনি যে কোথাও ক্যারি করে নিয়ে যেতে পারবেন। ওকে, আপনার এই পোর্টেবল এসি সবচেয়ে বড় ফ্যাসিলিটি হচ্ছে এটা এক রুম থেকে আরেক রুমে নিয়ে ব্যবহার করা যায়। আচ্ছা আচ্ছা, চমৎকার। একটা ফ্ল্যাট নিয়ে থাকেন, ওকে, আপনার পুরো ফ্ল্যাটে তো এসি ব্যবহার করার সুযোগ হচ্ছে না। আচ্ছা আচ্ছা, আপনি এটা যেই যে কোনো জায়গায় নিয়ে নিয়ে ব্যবহার করতে পারবেন। ওকে, ঠিক আছে। আচ্ছা, আর আমাদের কাছে কিন্তু শুধু মিডিয়া পোর্টেবল এসি নয়, ওকে, আমাদের কাছে মিডিয়া ওয়াল মাউন্ট এসি আছে। ওকে, আমাদের কাছে কিন্তু মিডিয়া সব ধরনের এসি পাবেন। আচ্ছা, ওয়াল মাউন্ট পাবেন, সিলিং পাবেন, ক্যাসেট টাইপ পাবেন, পোর্টেবল পাবেন, এবং আমাদের কাছে ওয়াটার পিউরিফিকেশন গুলোও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। ওকে, মানে আজকে একদম ধামাকা ডিসকাউন্ট থাকবে ভাই, তো? একদম ধামাকা অফার দিয়ে দিব ভাই। আচ্ছা, শুধু এইটা না, কেউ যদি আমার কাছে এই টাইপের এসি নেয়, ওকে, তার জন্যও থাকবে শীতকালীন অফার। আচ্ছা, এইটাও থাকবে শীতকালীন অফার, এগুলাও দিয়ে দিব শীতকালীন অফারে। ভাই অনেকে বলে শীতে তো ভাই সবজির দাম অনেক বেশি, আচ্ছা আচ্ছা, অনেকেই বলে, ওকে, কিন্তু শীতকালে কিন্তু সবচেয়ে বেশি সবজি উৎপাদিত হয়। আচ্ছা আচ্ছা, ব্যাপারটা খেয়াল করেন, এখন সিস্টেমটা Exactly. এরকম হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আমরা আজকে যে দামটা বলবো আপনি এটা যাচাই করে দেখবেন, ওকে, যে আমরা বর্তমানে কি পরিমাণ অফারটা দিচ্ছি। আচ্ছা আচ্ছা, মিডিয়ার যে কোনো এসি অফিশিয়াল প্রাইজের তুলনায় আমাদের কাছ থেকে 5000 টাকা কমে পেয়ে যাবেন। 5000 টাকা? 5000 টাকা কমে পেয়ে যাবেন। আচ্ছা, মিডিয়া ওয়াটার পিউরিফিকেশন আপনারা আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 4000 টাকা। আচ্ছা, এবং আমরা আজকে পোর্টেবল এসির দামটা বলে দিচ্ছি, বলবো? অবশ্যই ভাই। পোর্টেবল এসি 1 টন বাই দিয়ে দিব মাত্র 36000 টাকায়। ভাই কত? মাত্র 36000 টাকা। 36000 টাকায় লিমিটেড সময়ের জন্য কিন্তু এই ওকে। অফারটা দিই। আমি মানে শুরুতে মাঝে দিয়ে মানে ভাই বলার চেষ্টা করেছিলাম যারা একটু বুদ্ধিমান তারা কিন্তু চাইলে এখনই কিন্তু মানে এই অফারগুলো কিন্তু লুপে নেওয়া দরকার। নিচ্ছে যারা বুদ্ধিমান তারা এখনই নিচ্ছে। আচ্ছা, তারা এখনই নিচ্ছে। হ্যাঁ। তো আমি চাই যে আমার যারা বুদ্ধিমান কাস্টমার রয়েছে তারা কিন্তু এই অফারটা কিন্তু এখনই লুপে নেওয়ার কিন্তু চেষ্টা করবেন। ওকে, তো সেক্ষেত্রে ভাই একটু অর্ডার করার প্রসেসটা একটু বলে দিন। অর্ডার করার সিস্টেম হচ্ছে, যারা ঢাকার মধ্য থেকে দেখছেন আপনারা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা ফার্মগেট।
সেন্ট্রাল পয়েন্ট আনন্দ সিনেমা হলের ঠিক অপোজিট মার্কেটের নাম ক্যাপিটাল সুপার মার্কেট। এই মার্কেটের দ্বিতীয় তলায় আসলেই আপনারা পেয়ে যাবেন কোকারিস পার্ক। আর কোকারিস পার্কে কিন্তু মিডিয়া ব্র্যান্ডের সব ধরনের প্রোডাক্ট আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আচ্ছা, ঢাকার বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন, আপনারা যদি এই ধরনের প্রোডাক্ট নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা চাইলে সরাসরি ভিডিও কল করে প্রোডাক্ট দেখে পছন্দ করে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব। কত টাকা অ্যাডভান্স করা লাগবে? ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে ন্যূনতম একটা বুকিং ফর্মালিটি আছে, সেটা অবশ্যই আলোচনা করে আপনারা নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে। সেক্ষেত্রে দর্শক আমি আবারও বলছি, আমরা কিন্তু মিডিয়ার অথরাইজড ডিলারে কিন্তু আমরা রয়েছি। যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। এখনই কিন্তু সুবর্ণ সুযোগ, পরবর্তীতে সিজন আসলে কিন্তু এই সকল প্রোডাক্টে কিন্তু দামটা মূলত একদম পাওয়াই যায় না। আচ্ছা, এইটা আমরা কিছু প্রোডাক্ট স্টক করেছি, আমাদের টার্গেট হচ্ছে এই প্রোডাক্টগুলো আমরা বিজ্ঞাপনের মাধ্যমে সবার কাছে ছড়িয়ে দিব। আচ্ছা আচ্ছা, ওকে। সেক্ষেত্রে যারা নিতে চান তারা কিন্তু একটু দ্রুত নেবেন, পরবর্তীতে কিন্তু এই সকল প্রোডাক্ট কিন্তু পাওয়াও কিন্তু দুষ্কর হয়ে যায়। তো দর্শক আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।